নমস্কার, প্রগতি পাবলিশার্সের অডিও বুক সিরিজের নিবেদন সাজ্জাদ কবিরের গল্প অবলম্বনে ভুতুড়ে টাইপরাইটার। সুদীপ পুরনো ধ্যান ধারণার মানুষ তা কিন্তু বলা যাবে না। তার ঘরে ঢুকলেই দেখা যাবে ঝাঁ চকচকে একটা কম্পিউটার। কিছুদিন আগেই কেনা, পুরনোটা চলছিল না বলে বিদায় করেছে। আসলে পুরনোটা নষ্ট হয়েছে কিছুটা তার জন্যেই। সেটাই তার প্রথম কম্পিউটার। ওটা দিয়ে হাতে খড়ি বলে ওটার উপর দিয়ে ঝড় তুফান ভালোই বয়ে গেছে। মোটামুটি 3টে বছর আর একটা সেকেন্ড হ্যান্ড কম্পিউটার তাকে কম্পিউটার বিষয়ে ভালো জ্ঞান দিয়ে গেছে। এছাড়াও তার ঘরে সিডি প্লেয়ার, ডিজিটাল ডিকশনারি সবই আছে। এই এত কথা বলার কারণ হচ্ছে তার ঘরের কোণায় আরও একটা যন্ত্র আছে যেটা দেখলে তাকে সবাই প্রশ্ন করে, আরে এটা কার? যন্ত্রটা একটা টাইপরাইটার। সুদীপ ফ্রিল্যান্স সাংবাদিকতা করে। এছাড়া তার একটা ইংলিশ ভাষা শেখানোর ছোটোখাটো প্রতিষ্ঠান আছে। লেখাপড়া শেষ করে সে এই পেশাই বেছে নিয়েছে। বাঁধা ধরা চাকরি তার কখনোই ভালো লাগেনি, আর লাগেনি ভালো বড় শহরে থাকতে। সব শেষ করে নিজের মফস্বলের বাড়িতেই ফিরে এসেছে পাকাপাকি থাকার জন্যে। এখানকার নিরিবিলি চলাচলই তার পছন্দ। টাইপরাইটারটা সে কিনেছিল ছাত্র অবস্থায়। তখন থেকেই সে পত্রিকায় লেখা শুরু করেছিল। ইংরেজি সাহিত্যের ছাত্র বলে এটা জোগাড় করতে তার তেমন বেগ পেতে হয়নি। তখন সে পত্রিকার লেখালেখি এই টাইপরাইটার দিয়েই চালাতো। এরপর সে লেখাপড়া শেষ করে সাংবাদিকতার পাশাপাশি ভাষা শেখানোর প্রতিষ্ঠানটা শুরু করে। দোতলা বাড়ির নিচের তলায় তার ইনস্টিটিউট আর ওপর তলায় তার বাসা। আয় যা হয় তাতেই সে খুশি। আর প্রতিষ্ঠানের বিভিন্ন হ্যান্ড আউট বা পত্রিকার রিপোর্ট সে তৈরি করত এই টাইপরাইটার দিয়ে। এরপর কম্পিউটার এলো, সে অনেক কাজ কম্পিউটারে করে। কিন্তু টাইপরাইটারটা ঠিকই তার কাজে লাগে। তখনও কম্পিউটারের প্রিন্টার তত সহজলভ্য হয়নি। বেশি কিছু হলে সে ফ্লপি ডিস্কে করে কোনো কম্পিউটার কম্পোজ প্রতিষ্ঠানে গিয়ে প্রিন্ট দিয়ে নিত। তারপর আস্তে আস্তে একটা সময় প্রিন্টার বেশ সস্তা হয়ে গেল, আর সেও একটা কিনে ফেলল। এমনি আর কিছুদিন বোধহয় টাইপরাইটারটা সে চালিয়েছিল। তারপর হয়ে গেল একেবারে সম্পূর্ণ কম্পিউটার নির্ভর। তার পড়ার ঘরের কোনো এক কোণে টাইপরাইটারটা পড়ে থাকে, ধুলোর পরত জমতে থাকে সেটার উপরে। মাঝে মাঝে কাজের লোক এসে সেগুলো পরিষ্কার করে। এমনিতেই তার বাড়িতে লোকজন কম। বাবা অনেক দিন আগেই গত হয়েছেন। মা থাকে বড় ভাইয়ের সাথে ঢাকায়। বড় ভাই বিরাট চাকরি করে। সে মাকেই মফস্বলে ফেলে রাখতে নারাজ। অবশ্য সেখানে অনেক আরাম আয়েসে থাকতে পারে, আর সেজন্যই সুদীপও কোনো সময় তার কাছে থাকার জন্য কোনো জোর করেনি। মাঝে মাঝে মা এসে থাকে এখানে। মা চলে গেলে সে একা। নিচের অফিসের লোকজন চলে গেলে থাকে শুধু পিয়নটা। এছাড়া পুরো বাড়িতে সে আর তার বাসার কাজের ছেলেটা। বাড়িটা পড়ে থাকে যেন নিঝুম পুরী। সুদীপের রাতে একটু দেরি করে শোবার অভ্যেস, তাই বলে রাত 12টার ওপারে না। ওদিকে আবার মোটামুটি সকালে উঠে পড়ে। দিন শুরু হলে অবশ্য আবার লোকজন চলে আসে। রাতের শুনশান ভাবটা আর থাকে না মোটেও। একদিন ছুটির দিনে তার বন্ধু মুকুল আসে আড্ডা দিতে। তার ছোটবেলার বন্ধু, এখানকার একটা স্কুলে বাংলা পড়ায়। সে তার ঘরে হঠাৎ টাইপরাইটার দেখে বলে, আরে তুই এটাকে এখনো রেখে দিয়েছিস? হ্যাঁ, ওই ব্যবহার করা হয় না বলে পড়ে আছে। সুদীপ বলে এক নজর টাইপরাইটারটা দেখে নিয়ে। আমার পরিচিত একটা লোক শিপিংয়ের ব্যবসা আছে বুঝলি, তার অফিসের জন্য একটা পুরো টাইপরাইটার খুঁজছিল। কেন, কম্পিউটার ব্যবহার করে না? হ্যাঁ, কম্পিউটার আছে, তারপরও কি কি কাজে যেন লাগে ওদের টাইপরাইটার। ও তাই, তুই কি এটাকে ছেড়ে দিবি নাকি? তা দিলেও হয়। এরপর সেই লোক একদিন এসে টাইপরাইটারটা দেখে দাম দস্তু ঠিক করে দিয়ে যায়। ঠিক হয় 6-7 দিন পরে এসে টাকা দিয়ে ওটা নিয়ে যাবে। সেদিন রাতে একটা আওয়াজে সুদীপের ঘুম ভেঙে গেল। আওয়াজটা এসেছে তার স্টাডি রুম থেকে। ঠিক কিসের আওয়াজ সে বুঝতে পারছে না। বিছানা থেকে নেমে সে এলো পাশের ঘরে। আলো জ্বালতেই চোখ পড়ল টাইপরাইটারটার ওপর, আর তখনই সে বুঝতে পারল আওয়াজটা হচ্ছে টাইপ মেশিনটা থেকে। ইঁদুর হবে ভেবে সে আলো নিভিয়ে চলে এলো। ঠিক 4 দিনের মাথায় মুকুল জানালো
ভদ্রলোকের একমাত্র শিপটা ডুবে গেছে। ব্যবসার অবস্থা খুবই খারাপ। আপাতত টাইপ মেশিন কেনার পরিকল্পনা বাদ। সুদীপ আর কিছু বলেনি। সে তো আর নিজে থেকে বিক্রি করতে চায়নি। বিক্রি হলে হবে, না হলে থাকবে। এসব ভাবতে ভাবতে সে এগিয়ে যায় টাইপ মেশিনটার কাছে। মেশিনে এখনো একটা কাগজ লাগানো। সে ওটাকে খুলে ফেলে। পুরো সাদা কাগজটায় দুটো শব্দ লেখা, ডোন্ট সেল। ভ্রুটা কুঁচকে ওঠে সুদীপের। কি যেন একটু ভাবে, তারপর মুখটা স্বাভাবিক হয়ে যায় তার। নিশ্চয়ই সেই ব্যবসায়ী ভদ্রলোক সেদিন লিখেছিল। এর কদিন পরে সুমন নামে তার ল্যাঙ্গুয়েজ কোর্সের এক ছাত্র জানালো সে টাইপরাইটারটা কিনতে চায়। ভদ্রলোক চাকরি করে ছোট্ট একটা কলেজে, সেখানে একা থাকে। ল্যাঙ্গুয়েজ কোর্সটা করেছে বাইরে পড়াশুনো করতে যাবে বলে। সেসব যোগাযোগ করতে হলে চিঠিপত্র লিখতে হয় প্রচুর, আর তাই এই টাইপরাইটার। ওখানে কম্পিউটার যেটা আছে সেটা কলেজের নিজস্ব কাজ করার জন্যে। ব্যক্তিগত কাজে ব্যবহার করতে গেলে আবার কোন ঝামেলা বাঁধে। তাছাড়া তার এই বিষয়টা সে আপাতত বাইরের কাউকে জানাতেও চায় না। আর কদিন পরেই তার কোর্স শেষ হয়ে যাবে। ঠিক হলো শেষ দিন সে টাকা শোধ করে টাইপরাইটারটা নিয়ে যাবে। সেই রাতে সুদীপের ঘুম আবার ভেঙে গেল টাইপ মেশিনের আওয়াজে। আজ সে আলো জ্বালিয়ে সোজা চলে গেল মেশিনটার কাছে। আশ্চর্য হয়ে দেখল আজও একটা কাগজ লাগানো মেশিনে। কিন্তু আজ সে নিশ্চিত যে ওটাতে কোনো কাগজ ছিল না। কাগজটা বের করে আনে সুদীপ। তাতে আজ 3টে শব্দ লেখা, ডোন্ট ট্রাই এগেইন। বুকটা কেমন দূর দূর করে ওঠে তার। কে লিখল? কেউ তো নেই। তাহলে কি কেউ ঢুকলো বাইরে থেকে? না না, এসব কথা ভাবা অবান্তর। সে খুব ভালো করে জানে দরজা জানলা তার খুবই মজবুত। যে কেউ ইচ্ছে করলেই ঘরে ঢুকতে পারবে না। আসলে এসব ভাবা অলৌকিক কিছু ঘটেনি বলে নিজেকে সান্ত্বনা দেওয়া। তার হাত পা যেন কেমন অসাড় হয়ে আসে। জানলার বাইরে তাকিয়ে দেখার চেষ্টা করে কেউ আছে কি না। নিজেও ঠিক বোঝে না কাকে দেখার চেষ্টা করছে। আসলে কেউ যদি থেকে থাকে সে তো অদৃশ্য। হঠাৎ মনে হয় দরজার পেছনে বোধহয় কেউ আছে। আর চোখে চেয়ে দেখে সেদিকে। না না না, কেউ নেই। তারপরও বুকের ধুকপুকুনিটা বেড়েই চলে। টাইপরাইটারটার দিকে সে অবাক হয়ে চেয়ে থাকে কিছুক্ষণ। তারপর দ্রুত চলে আসে শোবার ঘরে। বাকি রাতটা তার কাটে জেগে, বিছানায় বসে। টুক করে একটা শব্দ হলেই তার হাত পা অসাড় হয়ে ওঠে। তাকাবে না করেও জানলা দিয়ে বাইরে তাকায় আতঙ্কিত চোখে। অন্ধকারে কিছুই চোখে পড়ে না, আর সেটাই তাকে আরো আতঙ্কিত করে তোলে। ভোরের আজান দেওয়ার সাথে সাথে তার মনে স্বস্তি ফিরে আসে। বাইরে কাজের ছেলেটার আওয়াজ পায় একটু পরে, আর তারপরই তার দু চোখ ভেঙে ঘুম নামে। পরদিন ঘুম ভাঙে তার ক্লাস শুরু হওয়ার আধ ঘন্টা আগে। সে দ্রুত তৈরি হয়ে নিচে নেমে আসে। ক্লাসে ঢুকে সে লক্ষ্য করে সুমন আজ আসেনি। মনটা একটু খচখচ করলেও ক্লাস নিতে নিতে সে ভুলে যায় সুমনের কথা বা টাইপরাইটারটার কথা। ক্লাস যখন শেষ পর্যায়ে তখন একটা ছেলে আসে তার সঙ্গে দেখা করতে। পিয়নটাকে বলে, ওকে বসতে বলো, আমি ক্লাস শেষ করে আসছি। অফিস রুমে ঢুকতেই ছেলেটা উঠে দাঁড়ালো। ছেলেটা সুমনের কলেজের এক ছাত্র। সে জানালো আজ ভোরে পুলিশ সুমনকে গ্রেপ্তার করেছে। সে যে মেসে থাকে সেখানে একটা খুন হয়েছে। পুলিশ অনেক সন্দেহভাজনের সাথে
সুমনকেও আটক করেছে। সুদীপের বুকটা আবার গুড়গুড় করে উঠল। সাথে সাথে তার মনে পড়ে গেল গত রাতের কথা। ছেলেটা চলে গেছে। আপাতত অফিসে সে একা। ফ্যানের তলায় বসেও সে ঘামতে লাগলো কুলকুল করে। দুপুরে কোনো মতে খেয়ে সে কাজের ছেলেটাকে ডাকলো। সুদীপ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যে করেই হোক টাইপ মেশিনটা এখান থেকে বিদায় করতেই হবে। তার বাড়ির উল্টো দিকে রাস্তার ওপারে একটা টাইপ শেখাবার স্কুল আছে। কাজের ছেলেটাকে ওখানেই পাঠায়। ওরা যদি কেনে, লোকটা বলে পাঠায় বিকেলের দিকে আসবে। মাঝখানের সময়টা সে একবার নিচে একবার উপরে ওঠানামা করে, অস্থির পায়চারি করে এঘর ওঘর, বারবার ঘড়ির দিকে তাকায়। ব্যালকনিতে গিয়ে দেখে টাইপ ট্রেনিং স্কুলটা আবার বন্ধ হয়ে গেল কিনা। ক্লান্ত হয়ে একবার চেয়ারে বসতেই লোকটা আসে। টাইপ মেশিনটায় একটা কাগজ ঢোকায়। গদ বাঁধা আ কুইন ব্রাউন ফক্স টাইপ করে। তারপর একটা দাম বলে। সুদীপ তখন যে দাম পাবে তাতেই বিক্রি করবে বলে ঠিক করে রেখেছে। যদিও দামটা অনেক কম হয়ে গেল, তারপরেও সুদীপ রাজি হয়ে যায়। লোকটা যেতে যেতে বলে, আমি দোকান থেকে টাকা নিয়ে আসি। বোধহয় এত সস্তায় পেয়ে গিয়ে আর দেরি করতে চাচ্ছে না। সুদীপও হাঁপ ছেড়ে বাঁচে। যাক, আজ রাতে টাইপরাইটারটা তার বাড়িতে আর থাকবে না। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকটাকে তার গেট থেকে বের হতে দেখে। তারপর লোকটা রাস্তার পাশে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে পার হবে বলে রাস্তায় নামে। হঠাৎ ক্যাঁচ ক্যাঁচ শব্দ করতে করতে একটা মিনি ট্রাক এসে সজোরে ধাক্কা মারে। সুদীপ কাঁপতে কাঁপতে সেখানেই বসে পড়ে। কাজের লোকটা দৌড়ে আসে খবর দিতে। কতক্ষণ সেখানে বসেছিল মনে নেই। সন্ধে নেমে যেতেই হঠাৎ বুকের ভিতরটা দূর দূর করে ওঠে। আস্তে আস্তে ঢোকে গিয়ে স্টাডিতে। টাইপরাইটারটা তুলে একটা চটের ব্যাগে ভরে। আজই এটাকে বিদায় করতে হবে। গেট দিয়ে বের হয়ে বড় রাস্তাটা ধরে কিছু দূর গেলেই একটা ডোবা আছে, সেখানে এটাকে ফেলে দিয়ে আসবে। তার বাড়ি থেকে কয়েকটা বাড়ি যেতেই হঠাৎ মনে হলো ব্যাগের ভিতর কিসের যেন একটা আওয়াজ হলো। সে একটু থেমে আবার হাঁটতে গিয়ে কৌতূহল বশত ব্যাগটা ফাঁক করে দেখল, না কিছু নেই। কিন্তু খেয়াল করলো সেই কাগজটা এখনো মেশিনে লাগানো আছে। ব্যাগটা আবার হাতে ঝুলিয়ে হাঁটতে যাবে, আর তখনই হুড়মুড় করে তার হাত পাচেক সামনে একটা ফুলের টব পড়ে। সম্ভবত পাশের বাড়িটার ছাদের কার্নিশ থেকে। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে সুদীপ। দ্রুত ব্যাগের ভেতরে হাত ঢুকিয়ে কাগজটা বের করে আনে। সেই কুইক ব্রাউনের নিচে একটা লাইন, তাতে 3টে শব্দ, আই সেড ইউ, আই সেড ইউ। সুদীপ একেবারেই মনে করতে পারে না লাইনটা আগেই ছিল কিনা। শুধু টাইপ মেশিনটা নিয়ে কাঁপতে কাঁপতে ফিরে আসে। নমস্কার, শুনছিলেন সাজ্জাদ কবিরের লেখা ভুতুড়ে টাইপরাইটার। নিবেদনে প্রগতি পাবলিশার্স, ঢাকা, বাংলাদেশ।